नमस्कार आपनारा देखछेन उत्तरबंग थेके सिक्किमेर लीडिंग एबं नम्बर वन एसकेलाब चैनल आपनार समय आपनार खबर ए संवादटी प्रस्तुत करछे। SGMG Automobiles, a multi-brand service center, one-stop solution for all car-related issues. यहाँ latest technology के साथ सभी brand की गाड़ियों की servicing होती है। टीना का घर बनाने का total समाधान, बाजार भाव से हमारे यहाँ किफायती दाम। लालसार शिकार बछर दशे नाबालिका काठगड़ाय तृणमूल कांग्रेस नेता। घटनाटी घटे शिलीगुड़ी महकुमा परिषदर अंतर्गत खड़ीबाड़ी एलाकाय। জানা গিয়েছে স্থানীয় এক যুব তৃণমূল নেতা উজ্জ্বল সরকার ওই নাবালিকাকে ফুসলিয়ে পোলট্রি ফার্মে নিয়ে গিয়ে লাগাতার তিন দিন ধরে অপকর্ম করে। বিষয়টি জানাজানি হতেই খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। অভিযোগের ভিত্তিতে দোষীকে গ্রেফতারও করে পুলিশ। নাবালিকাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বৃহস্পতিবার নাবালিকার পরিবারের সাথে দেখা করেন বিজেপি নেতা জন বার্লা। তিনি বলেন, রাজনীতি করতে নয়, নির্যাতিতা পরিবারের পাশে দাঁড়াতে এসেছে। পাশাপাশি তিনি দোষীর কঠোর শাস্তিরও দাবি করেন। हमारे एक आदिवासी बच्ची का ऊपर 10 साल एक बच्ची के ऊपर रेप हुआ है, तो मुझे पता चला, कल ही पता चला, तो कल ही आने वाला था लेकिन नहीं आ पाया, लेकिन आज मैं आया हूँ, उनसे थोड़ा मुलाकात करेंगे, आज क्या कैसे हुआ, क्या घटना घटा, भी बातचीत करने के लिए आया हूँ। और जो दोषी है उसको तो अरेस्ट किया गया है और देखता हूँ, पहले उनसे बातचीत करके सुपर से भी बात कर रहा, मेडिकल भी तो सही तरीका से निकाला जाए, क्योंकि हमने देखा है मेडिकल रिपोर्ट बदल दिया जाता है। तो मैं यही बोलना चाहूँगा कि जो घटना घटा है और इसको हम लोग हॉस्पिटल में लेके आए हैं, तो सही रिपोर्ट मिलना चाहिए और दोषी को कड़ी से कड़ी सजा, मतलब फांसी का सजा, क्योंकि पोस्को एक्ट है। ये तो बीते साल ही हम लोग एक कानून बनाया है ना, कम उम्र ऊपर रेप होता है तो क्या क्या सजा होना चाहिए, वो तो हम लोग कानून बनाए हैं, तो फांसी छोड़ के तो दूसरा, क्योंकि बार बार इस प्रकार से घटना घट रही है, आखिर क्यों ऐसा है? आपके वो पार्लियामेंट में उठाएगा कि गवर्नर के? जरूर जरूर, इसको लेके तो हम लोग जा रहे हैं, हम 13 तारीख को जा रहे हैं, दिल्ली जा रहे हैं, हम जाएंगे या इस बात को हम दिल्ली में भी बात रखेंगे, आगे देखते हैं। अभी सुपर से बात करके हम लोग क्या रिपोर्ट निकलता है, छानबीन करने के लिए आए हैं। इस घटना के पीछे कोई पॉलिटिकल इंटेंशन है क्या, जिसका पार्टी अपोजिशन? देखिए, यहाँ पर पॉलिटिकल करने मैं नहीं आया हूँ। देखिए, जो दोषी है ना, और इसको पॉलिटिकल इशू नहीं बनाना चाहिए। एक बच्ची के साथ घटना घटा है, रेप हुआ है, बस सब मिलकर सब मिलके दोषी को ऊपर सजा होना चाहिए, यही आवाज उठना चाहिए, चाहे विरोधी दल हो चाहे दल उल नहीं होना चाहिए। मेरा ख्याल से एक बच्ची के साथ रेप हुआ है, एक आदिवासी दलित के ऊपर ऐसा हुआ, तो इसमें राजनीतिक नाम नहीं, करण नहीं देना चाहिए इसमें। जो दोषी है, चाहे वो TMC का हो, चाहे CPM का हो, चाहे कांग्रेस का, चाहे BJP का, जो भी हो, दोषी कहला जाए, इसीलिए दोषी को ऊपर कड़ी से कड़ी सजा होना चाहिए। यहाँ पर राजनीति करने के लिए मैं नहीं आया। कुछ दिन पहले गवर्नर साहब ने एक रिपोर्ट निकाल के बोला था कि वेस्ट बंगाल में बहुत सारे रेप और मर्डर का इंसिडेंट हुआ है, इसी हिसाब से आपका क्या रिएक्शन है? देखिए, पश्चिम बंगाल में निर्भय कांड भी हुआ है यहाँ पर, और दूसरा डिस्ट्रिक्ट में भी हुआ है, लेकिन रेप करके चला जा रहा है, मर्डर करके चला जा रहा है, लेकिन दोषी को अभी तक सजा नहीं मिला। तो दिन ब दिन ये प्रकार का घटना घट रहा है, क्योंकि जिस प्रकार से प्रशासन राज्य सरकार चला रही है ना, इसके कारण से ये घटना घट रही है। প্রয়াত চিত্র সাংবাদিক বিশ্বরূপ বসাককে শেষ শ্রদ্ধা জানালো শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। গতকাল সন্ধ্যায় আমবাড়িতে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয় তার।
একটি দৈনিক সংবাদপত্রে চিত্র সাংবাদিকতার কাজ করতেন। আজ ময়না তদন্তের পর তার মরদেহ আনা হয় শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে। সেখানে অন্তিম শ্রদ্ধা জানানো হয় ক্লাবের সদস্যদের তরফে। আরপিএফ এর তরফে ভেঙে ফেলা হল টিকিয়াপাড়ার একটি নির্মীয়মান বাড়ি। জানা গেছে, 28 নম্বর ওয়ার্ডের টিকিয়াপাড়ায় রেলের জায়গায় প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে ভাতের হোটেল চালাচ্ছিলেন স্থানীয় বাসিন্দা হরিল সাহানি। ডিসেম্বর মাসে তিনি দোকানটি ভেঙে বাড়ি তৈরির কাজ শুরু করেন। এদিন সকালে তিনি এবং তার স্ত্রী দুজনেই কাজের সূত্রে বাড়ির বাইরে ছিলেন। অভিযোগ, সেই সময়েই আরপিএফ কর্মীরা তার বাড়ি ভেঙে ফেলে। হরিল সাহানি জানান, রেলের জায়গা হওয়া সত্ত্বেও আশেপাশে সকলেই বাড়ি তৈরি করছেন, সে কারণেই তিনিও বাড়ির কাজ শুরু করেছিলেন। বাড়ি তৈরির জন্য ব্যাংক থেকে লোন নিয়েছেন, এখন তিনি কিভাবে লোন শোধ করবেন সেই চিন্তাতেই কুড়ে কুড়ে খাচ্ছে। তাদের দাবি, তাদের বাড়ি পুনরায় তৈরি করে দেওয়া হোক অথবা তারা যে লোন নিয়েছেন সেই লোন পরিশোধ করা হোক। না, আমরা সবাই আশেপাশে করতেছো, আমি ভাবছি কেউ তো নেই না, আমি কেন নিতে যাবো? আমি সবাইকে দেখে আমিও করতে গেলাম বাড়ি ঘর। আমি তো একাই বাড়ি ঘর এখন নতুন দিকে করলাম না, আগে একজন করলো, তারপর দুইজন করলো, তারপরে দেখে তো আমিও করতে করলাম না। আমি সরকার থেকে লোন নিয়েছি, 3টা লোন আছে আমার, মাসে আমার 7000 টাকা কিস্তি দিই, বাসা বাড়ি কাজ করে আমি কিস্তি শোধ করি। এখন যদি আমার বাড়ি ঘর ভাঙে দিয়েছে, এখন যদি সরকারকে যদি আমি লোন যদি না দিই, সরকার আমাকে ছাড়বে? গঙ্গারামপুর যাওয়ার পথে ইসলামপুরে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল সংবর্ধনা জানালেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি ইসলামপুরে ঢোকার আমন্ত্রণ জানান। সাংবাদিক সম্মেলনে জানালেন জেলা তৃণমূল সভাপতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে ইসলামপুরের 31 নম্বর জাতীয় সড়কের ধারে অগণিত মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার গাড়ির কাঁচ খুলে হাত জোর করে মানুষের সম্মান গ্রহণ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে ইসলামপুর বাস টার্মিনাস সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন, ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সরকার সহ দলের বহু নেতাকর্মীরা। আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, ওনার আজকে গঙ্গারামপুরে মিটিং, উনি রাত্রেবেলা ছিলেন মাল্লাগুড়িতে, ওখান থেকে বাই রোডই যাচ্ছেন উনি গঙ্গারামপুর। ওনাকে আমরা এখানে ইসলামপুরের ব্লক শহর এবং জেলার পক্ষে থেকে, আমি ব্লকে, আমাদের জাকির ভাই ছিলেন শহরে, মানিক দত্ত ছিলেন, আমাদের যুব কংগ্রেসের কৌশিকগুণ আজম ভাই আছেন, ছাত্র পরিষদেও ছিলেন, মাইনরিটি থেকেও যিনি দায়িত্বে আছেন মৌলভী সাহেব উনিও ছিলেন, মহিলা তৃণমূল কংগ্রেসেরও যারা প্রতিনিধিত্ব করছেন ভারতী চক্রবর্তী সহ সবাই ছিলেন এখানে। আমরা ওনাকে কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে সংবর্ধনা জানালাম এবং আমি ওনাকে অনুরোধ করলাম যে খুব তাড়াতাড়ি আপনাকে একটা এখানে বড় ধরনের জনসভা একটা প্রোগ্রাম দিতে হবে। উনি বললেন ঠিক আছে, আমি শিডিউলটা দেখে জানিয়ে দিব, আর আগামী দিনে উনি যখন আসবেন তখন আরও আমরা সাংগঠনিক বিষয় নিয়ে ওনার সঙ্গে আলোচনা করব। সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। হেঁটেই হাসপাতাল থেকে বের হন তিনি। তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন ডোনা গঙ্গোপাধ্যায় ও স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। বেরিয়ে প্রথমেই হাসপাতালের বাইরে অপেক্ষারত অনুরাগীদের উদ্দেশ্যে হাত নাড়ান মহারাজ। এরপর জানান তিনি পুরোপুরি সুস্থ আছেন। ধন্যবাদ জানান কলকাতার ওই হাসপাতালের সকল চিকিৎসককে, দেবী শেট্টি থেকে শুরু করে তার চিকিৎসার দায়িত্বে থাকা সকলকে ধন্যবাদ জানান সৌরভ গাঙ্গুলি। বলেন, জীবন ফিরে পেলাম, চিকিৎসকরা যতদিন বলবেন ততদিন বিশ্রাম নেব, আশা করি দ্রুত আমি আবার উঠতে পারব। হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি টাউন স্টেশন হয়ে লোকাল ট্রেন চালু করার দাবিতে আন্দোলনে নামল বাম ছাত্র সংগঠন। বৃহস্পতিবার জলপাইগুড়ি টাউন স্টেশনে এ নিয়ে বিক্ষোভের জের। এই দাবিতে এদিন জলপাইগুড়ি স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দেয় সংগঠনের সদস্যরা। বাম ছাত্র সংগঠনের অভিযোগ, করোনা পরিস্থিতির কারণে দেশের সব জায়গাতেই দীর্ঘ কয়েক মাস রেল পরিষেবা বন্ধ ছিল, ইতিমধ্যে প্রায় সব জায়গায় রেল পরিষেবা চালু হয়েছে। অভিযোগ, দেশের বিভিন্ন জায়গায় রেল পরিষেবা চালু হয়ে গেলেও জলপাইগুড়ির মানুষ এখনও রেলের সুবিধা থেকে বঞ্চিত। অবিলম্বে জলপাইগুড়ির বিভিন্ন রুটে লোকাল ট্রেন চালু করার দাবি জানান বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা। আজকে আমরা হচ্ছে বাম ছাত্র যুবরা আমরা জলপাইগুড়ি টাউন স্টেশনে এসেছি। আমরা এখানকার স্টেশন মাস্টারকে আমরা
যেটা অবগত করছি এবং এর আগেও আমরা জানিয়েছি যে জলপাইগুড়ি টোটাল উত্তরবঙ্গের মধ্যে বিভাগীয় শহর, সেই শহরের টাউন যে স্টেশন সেই স্টেশনে রেল পরিষেবা আমরা দেখতে পাচ্ছি একটা বঞ্চনার মুখে। সেখান থেকে দাঁড়িয়ে কোভিড সিচুয়েশনের সময় যখন ট্রেন বন্ধ হয়, তারপর থেকে দেখা যাচ্ছে অন্যান্য ট্রেন খুলে গেলেও জলপাইগুড়ি থেকে হচ্ছে যে হলদিবাড়ি টু যেটা জংশন যে প্যাসেঞ্জার ট্রেনটি লোকাল ট্রেনটি হচ্ছে বন্ধ। তার ফলে হচ্ছে যারা হলদিবাড়ি মণ্ডলঘাট যারা কৃষিজীবী মানুষ যারা কৃষিজ পণ্য তাদের নিয়ে যেতে সমস্যা হচ্ছে। পাশাপাশি গরিব মানুষগুলো যেভাবে ট্রেনে আসতো যে সুবিধা ছিল তাদের হচ্ছে তারা সমস্যার সম্মুখীন হচ্ছে, এর ফলে সেই সবজিগুলো হচ্ছে নষ্ট হচ্ছে। এর ফলে আমরা চাই অবিলম্বে হচ্ছে এই প্যাসেঞ্জার ট্রেনকে হচ্ছে চালু করা। পাশাপাশি তিস্তা তোর্সা আমাদের এখানে সুপারফাস্ট ট্রেন হলদিবাড়ি তারপরে দার্জিলিং মেল এই সমস্ত বিষয় হচ্ছে বিষয় নিয়ে আমরা এর আগেও জানিয়েছি। আমরা আজকে লাস্ট আমরা ইন্ডিকেশন দিব, যদি অবিলম্বে এটা চালু না হয় আমরা রেল রোকো আন্দোলনে আমরা যাব এই মাসের মধ্যে যদি চালু না হয় ট্রেন। এটা আমরা আজকে ওনাকে লাস্ট আমরা হচ্ছে পাঠাবো। আমরা এই যে আবেদন আমাদের যে ডেপুটেশনের কপি আমরা রেল মিনিস্ট্রিকে দিব। এখন একটু বিরতি, ফিরে আসি বিরতির পর। SGMG Automobiles, a multi-brand service center, one-stop solution for all car-related issues. Yahan latest technology ke saath sabhi brand ki gaadiyon ki servicing hoti hai. 20 minute mein hi car wash, in-house automatic color banane ki machine ittiyadi. To der kis baat ki, aaj hi call kar appointment book kijiye 9609933000. SGMG Automobiles, BSF Road, Salugada, Siliguri. समय के साथ ही जरूरी बदलाव, प्लास्टिक हटाओ, रस्ट प्रूफ और फूड ग्रेड स्टेनलेस स्टील वाटर टैंक लगाओ और लाइफ टाइम गारंटी पाओ। इसके हैं फायदे अनेक, काफी दिनों के लिए प्रयोग नहीं होता तो भी फंगस नहीं, सफाई बिल्कुल आसान, मौसम जो भी हो पानी नॉर्मल ही रहेगा, प्लास्टिक हानिकारक, स्टील के फायदे हैं अनेक। कॉन्टेक्ट नंबर 9832378631। टीना का घर बनाने का टोटल समाधान, बाजार भाव से हमारे यहाँ किफायती दाम, घर दुकान मकान गोदाम बनाने के लिए टीना, प्रोफाइल सीट, रंगीन टीना पाइप आदि सामान की नई दुकान टीना लगाने के लिए मिस्त्री भी हमारे यहाँ है उपलब्ध। महावीर स्टील, थर्ड माइल वेगा मॉल के सामने, चौधरी कंपाउंड। कॉन्टेक्ट नंबर 9709970981। 50-70% कम कीमतों पर लाजवाब डिजाइन, ब्रांडेड फर्नीचर, गारंटी सहित मजबूती का वादा, मौका है यही, बना लो इरादा। बेडरूम सेट, सोफा सेट, डाइनिंग सेट, आउटडोर या ऑफिस फर्नीचर से लेकर मॉड्यूलर किचन उपलब्ध है। कम कीमत में बेहतरीन गुणवत्ता का पूरा भरोसा। ऑर्किड बिल्डिंग ऑपोजिट वेघा सर्कल, 2.5 माइल सेवक रोड, सिलीगुड़ी। इंटरनेशनल फर्नीचर, अनबीटेबल प्राइस, विजिट अ रॉयल ओक स्टोर टुडे। आपके विजुअल एडवर्टाइजमेंट के लिए एसके लाइव ही बेस्ट ऑप्शन है। एसके लाइव का इस क्षेत्र में 24 घंटा टेलीविजन, एंड्रॉइड ऐप और वेबसाइट पर प्रसारण होता है। सोशल मीडिया पर भी हम उपलब्ध हैं। हमारी व्यूअरशिप 9 लाख से अधिक है। सिक्किम हैथवे और NXT डिजिटल पर, दार्जिलिंग और कालिम्पोंग में दोनों हैथवे और CCN सेटअप बॉक्स पर, क्लामपुर से लेके मैनागुड़ी हैथवे पर, सिटी केबल पर सिलीगुड़ी और आसपास, नक्सलबाड़ी से पानी टंकी तक NXT डिजिटल में। तो सोचिए नहीं, कॉल करें 7908554308। फिर एलम बिरुति पर आसी परवर्ती संवादे। ए राज्यर सरकार नारीदेर निरापत्ता दिते पारछे ना, SSC সহ চাকরি প্রার্থীদের পুলিশ দিয়ে পিটিয়ে আন্দোলন থেকে তুলে দিচ্ছে, এমনকি একটি বিশেষ সম্প্রদায়কে তোষণ করে সরকার চালাচ্ছে। এরই প্রতিবাদে রাজ্যের প্রতিটি জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করে বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। শহরের আশা টকিজ মোড় থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকার শবদাহ নিয়ে মহামিছিল রাজপথ পরিক্রমা করে পৌঁছায় রায়গঞ্জ থানায়। এরপর থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায় ABVP-র কয়েক হাজার সদস্য। সংগঠনের এই প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সপ্তর্ষি সরকার জানান, এ রাজ্যের সরকার নারীদের নিরাপত্তা দিতে পারছে না, বেকারদের চাকরি না দিয়ে তাদের উপর লাঠি চালিয়ে আন্দোলন বন্ধ করছে রাজ্যের পুলিশ প্রশাসন।
গত 6 তারিখ থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিভিন্ন দাবিতে পশ্চিমবঙ্গের যে মেইন জ্বলন্ত সমস্যা সেগুলোকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রাস্তায় নেমেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে গতকাল র্যালি হয়েছে এবং আজকে আমরা রায়গঞ্জের বুকে রাস্তায় নেমেছি। কারণ আপনারা জানেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে এই সরকার নারীদের নিরাপত্তা দিতে পারছে না, এসএসসি চাকরি প্রার্থীদেরকে পিটিয়ে তুলে দিচ্ছে যে কোনো মানে ধর্ণা বা বিভিন্ন রকম তাদের যে দাবি দেওয়া থেকে। আজকে একটি বিশেষ সম্প্রদায়কে তোষণ করে ভোটের নামে রাজনীতি করা হচ্ছে এবং যে আমাদের যে শিক্ষার যে পরিকাঠামো আছে সেই শিক্ষার পরিকাঠামো বিঘ্নিত হচ্ছে, সেই কারণে অখিল ভারতীয় বিদ্যার্থী। খড়িবাড়িতে নাবালিকা ধর্ষণের ঘটনায় ভারী উত্তেজনা এলাকায়। শিলিগুড়ি সাব ডিভিশনের খড়িবাড়িতে এই নৃশংস ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার ফাঁসির দাবিতে বুধবার স্বরূপ হন চা বাগানের কার্যকর্তা সহ স্থানীয় বাসিন্দারা প্রতিবাদে মার্চ করা হয়। সেই মিছিল প্রথমে শুরু হয় ফুলবাড়ি চা বাগানের প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে, এরপর বাতাসির হাট খোলা হয়ে পৌঁছায় বাতাসি মোড়ে। একই জায়গায় পথসভা চলছিল তৃণমূল কংগ্রেসের, তা দেখে মিছিলকারীরা আরও উত্তেজিত হয়ে সভাস্থলের সামনেই বিরোধ শুরু করে, ক্ষোভে 31 নম্বর জাতীয় সড়কও অবরোধ করে। ধীরে ধীরে পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিলে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। ঘণ্টাখানেক আশ্বাসের পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। আমরা হচ্ছে শিক্ষাবদ্ধ একটা দল, যদি কোন ব্যক্তি তাদের সেই কর্ম করে তার চরম শাস্তি যদি হয়ে থাকে আইন অনুযায়ী সেটা ব্যবস্থা নেবে সরকার, প্রশাসন আছে, যারা দোষী দোষী তাদের শাস্তি অবশ্যই প্রয়োজন এটা আমরা মনে করি। যদি দোষীদের আমরা ফাঁসি দিই তাহলে আমরা এই সমাজে সমাজ ব্যবস্থা সেটা ভেঙে পড়ে। এই জন্য আমি আমার ব্যক্তিগত মত দোষী চরম শাস্তি। দেখুন, আমাদের খড়িবাড়ির অন্তর্গত বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আমাদের এই গ্রামের 10 বছরের একজন নাবালিকা, আমাদের ছোট্ট বোন, আদিবাসী বোন, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের এক নেতা উজ্জ্বল সরকার, তিনি পরপর 3 দিন ধরে দুষ্কর্ম করেছেন এবং এই বাচ্চা এত ছোট সে তার মা বাবাকে বলবার পর্যন্ত সাহস পায়নি, তাকে ভয় দেখানো হয়েছে। এবং যখন এই ঘটনা প্রকাশ্যে আসে, আজকে থেকে প্রায় 13-14 দিন আগের ঘটনা, প্রকাশ্যে আসবার সাথে সাথে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। যখন বিজেপি নেতৃত্বের আমাদের কাছে খবর আসে, আমাদের মহিলা মোর্চার উদ্যোগে দ্রুততার সঙ্গে আমরা কিন্তু প্রাথমিক যে কাজ আইনি সহায়তা দেওয়ার বিষয় সেটা আমরা নিশ্চিত করবার চেষ্টা করি। আমাদের যে এই অত্যাচারিত পরিবার, অত্যাচারিত বাচ্চা, তাদেরকে নিয়ে আমরা আইনি সহায়তা দেওয়ার জন্য খড়িবাড়ি থানায় এজাহার দায়েরের ব্যবস্থা করি। বর্তমানে বাচ্চাটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। তারই ঘটনার প্রতিবাদে এবং যে দোষী সেই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে আজকের এই কর্মসূচি একটা বিক্ষোভ প্রদর্শন। কিন্তু আশ্চর্য লাগছে, এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে এসেও যেখানে পুলিশ মা বোনেদের নিরাপত্তা দিতে পারছে না, যেখানে পুলিশ বাংলার যুবকদের নিরাপত্তা দিতে পারছে না, বাংলার নাগরিকদের নিরাপত্তা দিতে পারছে না, সেখানে পুলিশ একটা ধর্ষণকারীর বিরুদ্ধে যে আন্দোলন সেই আন্দোলন রুখবার জন্য পুলিশ জায়গায় জায়গায় পিকেটিং করেছে। গ্রামবাসীদের, সাধারণ গ্রামবাসী যারা এই এত বড় ঘটনার বিরুদ্ধে শুধুমাত্র প্রতিবাদ জানাতে চায় তাদের আটকানোর জন্য চেষ্টা করছে। এটা চরম থেকে চরমতম ধিক্কারের বিষয়। আজকে ভাইপো এসেছেন, ভাইপো কোন দায়িত্বে রয়েছেন, তার জন্য হাজার হাজার সিকিউরিটির ব্যবস্থা থাকে রাস্তায়, কিন্তু গ্রামীণ মানুষের সিকিউরিটির ব্যবস্থা থাকে না। মঙ্গলবার সন্ধ্যায় আর নয় অন্যায় ও গৃহ সম্পর্ক অভিযানে বিজেপি কর্মীদের ওপর হামলার প্রতিবাদ। বৃহস্পতিবার বিকেলে বিজেপির মহিলা মোর্চার প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ রায়গঞ্জ শহরে। মহিলা মোর্চার রাজ্য সাধারণ সম্পাদিকা অনিন্দিতা রায় দাসের নেতৃত্বে কয়েকশো বিজেপি মহিলা মোর্চার কর্মী সমর্থক ঘড়ি মোড়ে নেতাজি সুভাষ রোডে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ দেখায়। ঘণ্টাখানেক চলে প্রতীকী অবরোধ। সেখানে বসেই দোষী তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুমকিও দেয় বিজেপির মহিলা মোর্চা নেতৃত্ব। এদিকে মহিলা মোর্চার আচমকা অবরোধের জেরে যানজটে অবরুদ্ধ হয়ে পড়ে শহর। গোটা রাজ্য জুড়েই অত্যাচার বাড়ছে, উত্তর দিনাজপুরও তার ব্যতিক্রম নয়। এবং গতদিন আরও অত্যাচার আমি দেখলাম যে কার্যকর্তাদের উপরেও অত্যাচার হচ্ছে। 22 নম্বর ওয়ার্ডে আমাদেরই যে মহিলা জিএস আছেন এবং সেক্রেটারি, তাদের উপরে অত্যাচার করা হয়েছে। এবং একটি আমরা তো গৃহ সম্পর্ক অভিযান চালাচ্ছিলাম, আমরা তো ওনাদের মতন দুয়ারে মিথ্যে কথা বলে বেড়াচ্ছিলাম না। আমরা সকলকে কি তারা কেমন আছেন তার খবরাখবর আমাদের এই গৃহ সম্পর্ক অভিযান সম্পর্ক স্থাপন করা।
তাতেও তাদের অসুবিধে, সেখানেও সন্ধে অন্ধকারের মধ্যে আমাদের ছেলেদের গায়ে হাত তোলে এবং মহিলাদেরও তারা হেনস্থা করে এবং তাদেরকেও অসভ্যতামি করা হয় তাদের সাথে। ঐতিহ্যবাহী কুচবিহার রবীন্দ্র ভবনের কাজ খতিয়ে দেখলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। করোনা অতিমারির কারণে বন্ধ ছিল নির্মাণ কাজ, প্রায় মাস চারেক বন্ধ থাকার পর পুনরায় সংস্কারের কাজ শুরু হয়েছে রবীন্দ্র ভবনের। বৃহস্পতিবার সকালে কাজের অগ্রগতি খতিয়ে দেখতে রবীন্দ্র ভবনে হাজির হন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। অত্যাধুনিক পদ্ধতিতে এবং আধুনিক উপকরণ দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে এই রবীন্দ্র ভবন। সেখানে দাঁড়িয়ে আগামী তিন মাসের মধ্যেই কাজ সম্পন্ন করে রবীন্দ্র ভবনকে সাংস্কৃতিক ক্ষেত্র হিসেবে কুচবিহারবাসীর কাছে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দেন মন্ত্রী রবীন্দ্রনাথ। সম্ভব রবীন্দ্র ভবন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের আর্থিক অনুকূল্যে এটা সংস্কার হচ্ছে। কাজটা অনেক বড়ো কাজ, প্রায় 8 কোটি টাকার কাজ। মাঝখানে করোনার অতিমারির কারণে 4 মাস কাজটা একেবারেই বন্ধ ছিল, তারপর কাজটা শুরু হয়েছে। আরও একটু সময় লাগবে, আমরা চেষ্টা করছি আগামী 3 মাসের মধ্যেই এটা যাতে আমরা কাজটা কমপ্লিট করতে পারি। ঘুরে কি দেখলেন, কতটা কী হয়েছে? হ্যাঁ, দেখলাম খুব ভালো কাজ হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে। আসলে এই ফিনিশিংয়ের কাজগুলো করতে অনেকটাই সময় লাগে, বেশি সময় লাগে। তাই আমরা হুড়িমারি করছি না যে তাড়াতাড়ি তাড়াহুড়ো করতে গিয়ে যাতে কাজ খারাপ না হয় সেদিকটাও আমরা লক্ষ্য রাখছি। বিদ্যুৎপৃষ্ট হয়ে হাতির অস্বাভাবিক মৃত্যু রুখতে সচেতনতা অভিযান। বন দফতর সূত্রে খবর, বিদ্যুৎ সংযোগে বুনো হাতির মৃত্যুতে লাগাম টানতে মালবাজারের ওদলাবাড়ি ডিপো পাড়ায় অবস্থিত টিম্বার অ্যাসোসিয়েশন ভবনে বৈকুণ্ঠপুর বন বিভাগের DFO উমারানীর নেতৃত্বে বিশেষ এই সচেতনতা শিবিরের আয়োজন। DFO উমারানী ডিজিটাল পর্দার মাধ্যমে উপস্থিত লোকেদের বিস্তারিতভাবে দেখান যে বিদ্যুতের স্পর্শে কেমন করে হাতিদের মৃত্যু ঘনিয়ে আসে, কিভাবে আমরা এ ধরনের দুর্ঘটনা রুখতে সক্ষম এবং বিদ্যুৎ বিভাগকে তৎক্ষণাৎ কি কি আবশ্যক কদম ওঠানো জরুরি। আজকের এই শিবিরে হাজির ছিলেন ADFO জয়ন্ত মণ্ডল, নিমা শেরপা মাল ওয়াইল্ড লাইফের রেঞ্জার দীপেন সুব্বা, বিদ্যুৎ দফতরের আধিকারিক, মাল মহকুমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, চা বাগানের প্রতিনিধি দল এবং বেসরকারি সংস্থা QRT টিম সহ অন্যান্যরা। শিবিরে উপস্থিত সকলে বন্য জীবদের আকস্মিক মৃত্যু রুখতে নিজেদের মতামত ও বক্তব্য রাখেন সামনে। উদলাবাড়ি ইলেকট্রিফিকেশন সেলে রিভিউ মিটিং হয়েছে। আগে তো বছরে একবার আমরা করেছি, এবার তো এভরি 3 মান্থস আমরা করবো রিভিউ মিটিং সবাই মিলে, টি গার্ডেন ম্যানেজমেন্ট অ্যান্ড WBACDC আর লোকাল পুলিশ অ্যান্ড NGOs অ্যান্ড পঞ্চায়েত মেম্বার্স অ্যান্ড আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে আমরা করবো। আর আজকে এটা মিটিংটি হয়েছে, ভালোই হয়েছে, ভালো ডিসকাশন হয়েছে, মানে কী কী প্রবলেমস আছে অ্যান্ড কী কী সলিউশনস আছে ওটা সবাই আজকে ডিসকাশন হয়েছে। And all these solutions will be followed in the field. আমরা আমাদের রেঞ্জ অফিসার টি গার্ডেন ম্যানেজমেন্ট সবাই আজকে কী ডিসিশন হলো ওটা সবাই ফলো করবে। ভারত সেবাশ্রম সংঘে চুরির ঘটনায় চাঞ্চল্য ফালা কাটায়। জানা গিয়েছে ঠাকুরের সোনার মুকুট থেকে শুরু করে কাঁসা ও পিতলের বাসনপত্র, প্রণামী বাক্সের তালা ভেঙে সব টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। বৃহস্পতিবার সকালে ফালাকাটা ভারত সেবাশ্রমের সেবায়েতরা এসে দেখেন সব লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে, প্রণামী বাক্সের তালা ভাঙা। এই দেখে শোরগোল পড়ে যায় এলাকায়। চুরির ঘটনায় অভিযোগ জানানো হয়েছে ফালাকাটা থানায়, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আজ এ পর্যন্তই, পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন এসকে লাইভে। আপনার সময় আপনার খবর।